সাদিয়া তোমার কি অবস্থা? আমি আসতেছি তোমার বাসার নিচে, তুমি থাইকো কিন্তু। হ্যাঁ সিলেট যাইবানি। এটা কি রকম বাসা? খাইবা কেলা? খাইবা কেলা? কলা খাইবা? খাইবা কেলা। ও আচ্ছা। Assalamu alaikum yo guys, what is up? কি অবস্থা সবার, কেমন সবাই? ওয়েলকাম টু মাই অফিশিয়াল ইউটিউব চ্যানেল 𝕤𝕠𝕝𝕝𝕚 and you are watching 𝕤𝕉fahimvlogs. So right now আজকে ডেটা আমরা 3টা ব্লগ করব। সিলেট যাচ্ছি, অনেক দিনের মানে পোস্ট থেকে বলতেছিলাম আমরা সিলেট যাব এন্ড ইনশাআল্লাহ আমরা প্রত্যেকটা জেলায় বাইক রাইড করে যাওয়ার খুব বেশি ইচ্ছা। যেটাতে পারবো না সেটাতে আমরা গাড়ি নিয়ে যাচ্ছি। এন্ড নেক্সট টার্গেট আমরা এটা জানাই রাখলাম, এটা মেবি নেক্সট টার্গেট হতে পারে চিটাগাং বা নোয়াখালী। সো গেট রেডি ফর ব্লাস্ট চিটাগাং অর নোয়াখালী। সো ওটা আমরা ওই পাশে আগে আমাদের ওই পাশে সাপোর্ট লাগবে, সাপোর্ট ছাড়া আমরা পারবো না। সিলেট আমাদেরকে যে পরিমাণ সাপোর্ট, খুলনা আমাদেরকে যে পরিমাণ ব্যাকআপ দিয়েছে তার জন্য আমরা এই দুইটা ট্যুর আমরা যেতে পারছি। অ্যান্ড আমার সাথে আজকে যাচ্ছে ক্যামেরার পিছনে আছেন আবেদ অ্যান্ড দ্য ডেথ রেসার সজল অ্যান্ড আমাদের জামালপুরের অ্যাডমিন অনন্ত, দেন আমাদের মোটকা জিসান, দেন আমাদের আরেক মানে অস্ট্রেলিয়ান কি জানি এটা বলে, অস্ট্রেলিয়ান গরুকে বলবো না, ওর নাম কি জানি, ব্রামা অস্ট্রেলিয়ান ব্রামা আলিফ। অ্যান্ড কিছু পাবলিক যাচ্ছে ট্রেনে। সো আমরা 3টা বাইক নিয়ে ঢাকা থেকে সিলেট রাইড করে যাচ্ছি, খুব বেশি মজা হবে। অ্যান্ড আজকে আমাদের সাথে মানজিয়া নেই, এই নিয়ে আপনারা অনেক দুঃখ প্রকাশ করবেন, অনেক কমেন্ট করবেন সে নাই। বাট ইনশাল্লাহ চিটাগাং বা ওই ট্যুরে আমরা নেওয়ার ট্রাই করবো যদি গাড়ি দিয়ে যাই। সো ব্লগটা দেখতে থাকেন অ্যান্ড এনজয় করতে থাকেন। বেশি কথা না বলে কিছু আমাদের যে আশেপাশে যে মানে মানুষগুলো আছে তাদের সাথে আমরা পরিচয় করে দিচ্ছি। অ্যান্ড সিলেট এই রাইডের একটা ব্লগ হবে, সিলেট সিটি নিয়ে একটা ব্লগ হবে, অ্যান্ড মিট অ্যান্ড গ্রিট নিয়ে একটা ব্লগ হবে। 3টা ব্লগ করার ট্রাই করবো আমরা, যথাযথ ট্রাই করবো। আর যদি নাও পারি তাহলে কেউ কোনো ভুলভাবে কিছু দিকে না 2টা ব্লগ আসতে পারে, নট শিওর, বাট 2টা ব্লগ আসবে এটা শিওর। 3টা করার ট্রাই করবো। সো ভিডিওটা দেখতে থাকেন অ্যান্ড এনজয় করতে থাকেন। যারা এখনো সাবস্ক্রাইব করে নেই, সাবস্ক্রাইব একটা বেল আইকনে প্রেস করতে ভুলবেন না। সাদিয়া তোমার কি অবস্থা? আমি আসতেছি তোমার বাসার নিচে, তুমি থাইকো কিন্তু। হ্যাঁ সিলেট, আমি জামালপুরে ছেলে যাচ্ছি সিলেট। কিতা খবর? বালানি কি অবস্থা সবার? মানজাপুর যাচ্ছেন, এই নিয়ে টেনশনের সমস্যা কি? আমরা তো আছি, খেলবো সবাই একসাথে, খেলা হবে। আছি কোথায় সজল? কাঞ্চনা ইটস কাঞ্চন ব্রিজ পার হয়ে আমরা দাঁড়াইছি জিসানকে পিক আপ করার পরে। আর আমরা মানে সুসুটু আসে রাস্তায়, তাই না, করতে হয়। চা খাবেন? ঢেলে দেই। জিসান তো লোডেড, একজন লাল একজন গ্রিন, আমি ব্ল্যাক। আমরা রাইডার লোকে, হ্যাঁ আমরা রাইডার লোকে। তো আমরা যাচ্ছি সিলেটের উদ্দেশ্যে। অ্যান্ড আমরা রাস্তায় একটা দাঁড়াবো। অ্যান্ড আমরা এখন দাঁড়াতে মানে স্টে করলাম, জিসান তেল নেওয়া বাকি ছিল তাই জিসানের তেলটা নিলাম। আমরা নেক্সট একটু রাস্তা দেখতে থাকেন। রাস্তা দেখার পরে আমরা উজান বাড়িতে ব্রেক দিব। রোড ড্যান্স? না এখানে আমরা অনেক বেশি মানুষ হলে রোড ড্যান্স করতে পারতাম না, আমরা রোড ড্যান্স না হলে মজা হবে না। আচ্ছা আমরা সমস্যা নেই, আমরা উজান বাড়িতে ড্যান্স দিব না, ঠিক আছে? সো রাস্তা দেখতে থাকেন অ্যান্ড আমরা যাচ্ছি উজান ভাটি। তারপর এরপর নরসিং দিয়ে আছে। সো দেখাও না আবে তুমি ক্যামেরা, উন্ডার পিছে বসে থাকলে ঘুমাইও না, ঠিক আছে? আমি এখন পর্যন্ত কোনো টুরেই ঘুমাই নাই। ঘুমাও নাই না? না ও ফুয়াদ না, আমি ফুয়াদ হাসান, ও ফুয়াদ না, ও মানজিয়া না, নামেদ। ওকে, সো আর কাইন্ডলি এত কল আসে কেন ভাই? ওকে, সো বাই বাই। তো আমরা এখন আছি উজান ভাটি আর আমরা এখন খাচ্ছি। আমি খাবো না? আচ্ছা খাবো মানে আইসা কোনো কথা বললাম না, খুব বেশি খিদা লাগছে। অ্যান্ড আমরা ব্রেক খুঁজতেছিলাম, আমরা ফার্স্ট হোটেলে দাঁড়াইছিলাম আর আমি মনে করছি আল্লাহ এখানে তো আমাদের আরেকটা হোটেল আছে উজান ভাটি, তাই চিন্তা করলাম এখানে একটা ড্রপ মারি। সো এখন আমরা উজান ভাটিতে খাবো। কেন? ওয়াই তোমাকে মানুষ অনেক বেশি ভালো। কি জিসান ভাই, খাওয়া দাওয়া কেমন চলছে? দইরে কি আমারই দিতে হয়? আরে ফাহিম ভাই, তুমি এইভাবে চিকনে খাচ্ছ কেন? লুকায় খাচ্ছ কেন? খাও। হ্যাঁ খাও বলে কি? খাও কি তুমি? এই যে কি জানি চলে গেল।
কি তোমার প্লেটে একটু তাকাও। ভাই দিজান চিকেন দে। আরে এটা কে ডেথ রেসার দেখি। ভাই তোমার ফিল কেমন? তুমি যে আমার পিছে আজকে আমি ফিল নেই, এগুলা তো আজকে না, অনেক ছোটবেলা থেকে এরকম টেম্পো এতে ভালো চলে। ওকে আবার খাওয়া দাওয়া ফিরে যাও। কি এটা কি করলে? এটা কি করলা তুমি? হ্যাঁ এটাকে স্টোরিজ বলে। আমার মানে আমার যে সিলেটের ফ্যান্সরা তারা আপডেট পায়, মানে ভালোবাসার মানুষরা ওরা আমি কোথায় আছি কি করতেছি। এটা না, এটা কি করে জানো? কি তুমি শুয়ে পড়ছিলা কেন? এই ভাই খাবার দাবার দিতে ওই তো অ্যাকচুয়ালি জানে না এটা। ঘুমাই। তুমি তো অ্যাকচুয়ালি জানো না এটা কি জানো না? আসলে যারা ইনস্টাগ্রাম চালায় না, লাইক তোমার মতো গ্রাম থেকে আসছে, ঠিক আছে? তারা এটা কি বুঝবে না। আমি কুমিল্লা থেকে আগত। কে কুমিল্লা এরকম বচ্চত কবে থাক বেশি গভীরে না যাও, থাক বেশি গভীরে না যাও। আরে কি অবস্থা? ভালো না ভাই। ডেথ রেসার এই যে আমার পিছে ওই বসছে না, আমার অবস্থা কেমন? আমি তো মুশকিল নাকি আমার অবস্থা কেমন? 100তে গাড়ি আবার ব্রেক করে লে, 100তে আবার গাড়ি ব্রেক করে। আমি গাড়ি ব্রেক করি, আমার মনে কি মুই স্টাইম করে গুতা মারতাছে। আমি গাড়ি ব্রেক করে মানে মুই স্টাইম করে গুতা মারতাছে। আমার তো ব্রেক পিন শুরু হয়ে গেছে গা। মহিষ ওইটা আমাদের এটা আমার অস্ট্রেলিয়া থেকে আনা ব্রাহ্মা। অস্ট্রেলিয়া থেকে ইম্পোর্টেড ড্রামা। আস্তে আমি 1,10,000 টাকা দিয়ে আনছি। হইতে পারে মহিষ কালো। আমি এটাকে 2 লাখ অফার দিছি, বলছে নেক্সট গরু হাটে এটা বেচবে। আর তুমি এভাবে ইনসাল্ট করলা। হইতে পারে মহিষ কালো, কিন্তু ও সাদা মহিষ, সমস্যা নেই। আবার মহিষ কি? এটা ব্রাহ্মা বলে, ব্রাহ্মা। ব্রাহ্মা এটাকে জাত। তাহলে ও গুতা মারে কেন? গুতা মারে কেন? আমি হইতে পারছি দেশি ছাগলে কি ব্রাহ্মা চিনবো? বুঝছ না, তুই তো দেশি ছাগল। শান্তি ব্রো যাওয়ার জন্য রেডি। মানে আমাদের খাওয়া দাওয়া অলমোস্ট শেষ, এখন সোনার বাংলাদেশ। চলো আমরা চলে যাই। নাবেদ খাইছো? হ্যাঁ পেট ভরে। পেট ভরে খাইছো? জিসান খাইছো? জি ব্রো, অস্থির। থ্যাঙ্কস মিজান মামা, অলওয়েজ আপনি আমাদের কীভাবে সাপোর্ট করবেন আর করেন। খাবারটা খুবই টেস্ট। হ্যালো, মাগনা খাইলে যাও আর কি জিসান, পেট ভুলতে ভুলতে আল্লাহ। সো এখন আমরা রাইড করবো অ্যান্ড রাইডের মাঝখানে তো ব্রেকস আসবেই। সো নাবেদ চলো ক্যামেরা হ্যান্ডেল করো অ্যান্ড প্লিজ কাইন্ডলি তুমি আমার ক্যামেরাটা ব্যাগের মধ্যে রাখো, ঠিক আছে? এটা আমার বুমটা চলে যাবে আর সাউন্ডগুলো চেক করুন, ঠিক আছে? ব্যাগের মধ্যে রাখবো কেমনে? কোনো ব্যাগ আছে ক্যামেরা ঢোকানোর মতো? ব্যাগ নাই না, মানে আমি ব্যাগ মানে রাস্তা দেখাও, ঠিক আছে? দেখে দেখে ব্যাগে ঢোকাও, নাইলে আমার বুমটা ডাইরেক্ট চলে যাবে। ওকে ওকে, সো ব্লগটা এনজয় করতে থাকেন অ্যান্ড এটা রাইড ব্লগ, নাইট রাইড ব্লগ। সো স্কিপ এটা। কি ব্রো, এই যে একটু পর পর যে আমরা ব্রেক নিচ্ছি, রিজনটা কি? রিজনটা হইছে মানে সিলেটে মনে হয় শীত পড়ে গেছে নাকি শীতে কি নেচার কল করে বারবার? সেটা নেচার কল করে, মানে আমার ওইটা পি ধরে, মানে পি মানজিয়া থাকলে আজকে অবস্থা খারাপ হয়ে যেত। আজকে সিলেট রোড ওই খুলনার থেকে ভাই অনেক বেশি ডিফিকাল্ট। আমার জায়গায় যদি আমি গাইস আমি 10 বার খেতে নেমে গেছি, 10 বার, কজ ওভারটেকিং অনেক বেশি প্রবলেম হইতেছে, মানে ভাইসের ঘোলা হয়ে যেতেছে অনেক কিছু। আর মানে আমি অনেক আগেই যাই, ওরা 2টা বাইক অনেক পিছিয়ে পিছিয়ে পড়ে যেতেছে, আর আমি তো 4 বার মানে 10 বারের বেশি খেতেই নামছি। মানে ট্রাক আমাকে ওভারটেক করে, আমি খেতে নেমে যাই, মানে ডাইরেক্ট সাডেন ব্রেক। সিলেট হাইওয়েতে যারা রাইড অনেক সেফটি গিয়ার্স ইউজ করতে হয়। বাইক চালিয়েছি, জ্যাকেট ট্যাকেট হেলমেট সবাই পরছি। আপনাদের লাইট গুলা তারপরে এগুলো একটু মেইনটেইন করেন, এগুলো মেইনটেইন অনেক করেন, দরকার, অনেক দরকার। অ্যান্ড আমরা এখন আছি হাইওয়ে ইনে, আমরা আবার একটা ব্রেক দিছি কজ শীতের ডাক দিয়েছে, মানে ডাক তো দিয়েছে। শীত আমাকে কল দিছিল, শীত আমাকে চালু কল বিয়ে দিয়েছে, করতে। চালু। ওকে অ্যান্ড ভাই শীত আসলেও কল দিছে, বলছে ফাহিমকে দিয়ে দাও এবার। কালকে তো দেখা হচ্ছে, কিমা তো বালানি। ওকে আমরা একটু করে আবার রাইড চলে যাচ্ছি না? ওকে গুড। একটা বাজে একটা মানে এনভায়রনমেন্ট থেকে আসছি, খুব ভয় লাগতেছে। যাই হোক, ওটা শেয়ার করবো না। আর টাঙ্কি তো হেভি খালি করতেছে, খালি টাঙ্কি খালি করে একটু শীত নামছে তো, শীতকাল কুয়াশা তো ভরপুর। তো যাই হোক, শীতকাল আসলে আমার একটু টাঙ্কিটা লুজ হয়ে যায়, কোনো সমস্যা না। যাই হোক, সই সালামতে যাইতে পারলে হয়েছে, আল্লাহ ভরসা। কিরে সজল তুই নাক খোঁচাস কেন? আরে ভাই যে কাহিনী হইলো রাস্তার ভিতরে, আমি মোটকা আলিফ রে জিগে, আলিফ তুই কি ঘুমাইছস? আমি কই না ভাই, আমি তো ঘুমাই না, আমি জেগে থাক, আমার কিন্তু ভয় লাগতাছে। কি সে ব্রো, তুমি তো ভাগার চেষ্টা করতেছো কেন? হঠাৎ করে বারবার বলতেছো চলো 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 চলো। এখান থেকে চলো চলে যাই, একটু খবর আছে, বাইকগুলো দেখলে ভাড়ায় ফেলবে, চলতে। তোমার ব্লগটা যে কেজন দেখবে তুমি জানো, আসলে মামা তো। আচ্ছা গাইস, এটা হচ্ছে একটা বাইক রাইড। আচ্ছা তুমি কিসের একটা হাসি লুকাচ্ছিলে একটু আগে? হাসি লুকাচ্ছিলাম, জারি হাসি লুকাচ্ছিলাম। অ্যান্ড
কি আর বলবো, ওরা আমাকে নিচ্ছে আজকে। মানজিয়া থাকলে ওরা মানজিয়ারই নিত, আজকে আমি একা, তাই আমাকে নিচ্ছে। সো মানজিয়া তোমাকে নেক্সট ব্লগে নিয়ে যাবো, যাতে ওরা তোমাকে পচায়। না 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 মানজিয়া আপু তুমি নেক্সট ব্লগে যাও না, আমরা চাই যাতে ফাহিম ভাই সুসমে একলা থাকে আর ফাহিম ভাই নিতে পারি। ফাহিম ভাই আজকে একটা জিনিস করে ফেলছে, খারাপ জিনিস, সেটা আর কি ওইখানে করছে আমি দেখছি আর কি। কি করছি? মুচ্ছি। সিরিয়াসলি গাইজ, যে সিলেটে মানে এখন আমরা আছি হবিগঞ্জে, একটা পাম্পে দাঁড়াইতে হয়েছে গছ, পুরো হেলমেট ভিজে গেছে, কোনো বৃষ্টি নাই, কিচ্ছু নাই, এত পরিমাণ কুয়াশা, হেলমেটের ভাইজরে কিচ্ছু দেখা যায়। ওয়েদার প্রচুর ঠান্ডা, আর এখানে ওয়েদার এত, আমার জ্যাকেট পরেছি তাও আমার অনেক অনেক ঠান্ডা লাগতেছে। কি তাতে পুরো ভিজেই গেছে কুয়াশা। আরে তুমি এটা যদি দেখছো, তুমি এটা কি লিখছি আমি? সাদিয়া। কুয়াশায় সাদিয়া লিখছি। তারপরেও সাদিয়া বলে আমি বলে সাদিয়ারে ভালোবাসি না, এরকম কথা? সাদিয়ার পিছে পাগল হয়ে গেছে, অবস্থা প্রচুর খারাপ। এন্ড আমাদের সাথে সাথে অলমোস্ট অনেকগুলো গাড়ি পিছনে দাঁড়ায় গেছে পিছনে, কজ রাস্তায় কিচ্ছু দেখা যাচ্ছে না। বাসের পিছনে যাবো, বাস মারে ব্রেক, আরেকটা ওভারটেক করে ওই পাশ থেকে। কাইন্ডলি তুমি কি খেয়াল করছো স্ক্রিনের পিছনে একজনকে প্রেম করতে দেখা যাচ্ছে? নিশান প্রেম করতেছে, ভিডিও করলে ওকে দাঁড়া একটু জুম করে আসি। জুম করে দেখছো? ওরে আসলে বন্ধু বানিয়ে দিছে, গার্লফ্রেন্ডের সাথে কথা বলতেছে বলে বন্ধু। বাই দ্য ওয়ে গাইস, আমার যদি ব্যাটারিটা 12 ভোল্টের বাইকের, আমি যদি 30 ভোল্টের ব্যাটারি লাগাইতে পারতাম তাহলে সামনে রেগুলার কানা বানাইতে পারতাম, ঠিক আছে? নাহলে আমার একটা হেলমেট প্লাস পুরো পানি মানে কুয়াশা, তার উপর মারতেছি ডিপা, চোখে আমি দেখি না কিচ্ছু। এখন গ্লাস খুলে চালাইতেছি বাই দ্য ওয়ে। অ্যান্ড আর অলমোস্ট এখন বাজে 4টা, অ্যান্ড আর অলমোস্ট কয় কিলো না তার মতো? 80 কিলো, 80 কিলোর মতো আছে, হ্যাঁ 83 কিলোর মতো আছে। সো ব্লগটা এনজয় করতে থাকেন, রাইডিং ব্লগ। অ্যান্ড আমরা স্ট্যান্ড রাইডিংকে প্রমোট করতে স্টান্ট বাইকস, নর্মাল বাইকস নিয়ে আমরা চলে যাচ্ছি সিলেট। নেক্সট কোন প্রান্তে আসবো? পুরো বাংলাদেশ ঘুরবো স্টান্ট বাইকস নিয়ে। নেক্সট কোন প্রান্তে ঘুরবো কাইন্ডলি কমেন্ট করে জানাবেন, বেশি বেশি কমেন্ট করে জানাবেন। ও না, গ্যাস পাম্পে তো গ্যাস উঠছে। নেক্সট ললি কই আসবে বলো? বাই দ্য ওয়ে চিটাং গাইস, রেডি থাকো। আর এই সিলেটের ব্লগের পর আরো 2টা ব্লগ আসবে ইনশাআল্লাহ। সবাই কমেন্ট করো, চিটাং নাকি নোয়াখালী দেখা যাক। চিটাং নাকি নোয়াখালী, কমেন্ট দাও, কমেন্ট দাও, চিটাং নাকি নোয়াখালী, যেটা বেশি ওখানেই যাব। মুকালা নাচো না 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 না, পরে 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 নাচো নাচো। কাবুলা কাবুলা এই না ভাই তোমাকে দেখা যাবে, তুমি নাচো না, দেশে নাচতেছি না। কি করতেছো ভাই তুমি? কি হইছে? তুমি কি লুকাও? তুমি কি লুকাইলে এটা? গাইস কি আর বলবো, আমি দেখছো আমাকে যে সবাই ধরা খেয়ে যায়। সবাই ধরা গেছে। আমি এখানে মানে কি মানে বুঝো তো, মানে শীতের এখানে পুরো ওয়েদার পুরো ঠান্ডা। একটা মানে ইম্পর্টেন্ট কথা যে আমি শেয়ার করতে চাই, দেখতেই পারতেছেন ওই জায়গাটা ভিজে গেছে। আমি ইম্পর্টেন্ট কথা শেয়ার করতে চাই, তুই এনে ইয়া করতে হয়, জায়গা ভিজে গেছে। হ্যাঁ বলো কি হয়েছে? গাইস যে গাড়িটার পিছনে আমরা যাচ্ছিলাম, তারা মানুষজন অনেক বেশি ছিল। অ্যান্ড গাড়িটা কি এইটা? না না এটা না। সো গাইস যে গাড়িটার পিছনে আমরা যাচ্ছিলাম, মানে আমারই সাবস্ক্রাইবার, মানে পুরো ফ্যামিলি যাচ্ছিল, মানে ঢাকা থেকে সিলেট যাচ্ছিল। তারা আমরা একই পাম্পে দাঁড়াইছিলাম যখন মানে কুয়াশা অনেক বেশি পড়ে যায়। তারপর ওনাদের সাথে সাথেই আমরা ডাবল ইন্ডিকেটার মারতে মারতে যাচ্ছিলাম। আঙ্কেল ভালোই টানতেছিল, কিন্তু বাই দ্য ওয়ে যখন ওনার গ্লাসগুলো ঘোলা হয়ে যাওয়ার কারণে জানলাগুলো নামে টানতেছে। কী হলো মানে গাড়ি স্পিড 80, পিছনের থেকে ওনার যে ব্যাক গ্লাস পুরাটা উইরা যে আমার গায়ে কাচ। তুমি যে বেঁচে গেছো এটাই অনেক। আমার হেলমেটের ফাঁকা ছিল, বাস অবস্থা খারাপ, হেলমেটের এখান দিয়ে গেছে। আমি তো ভয়ে সে গাল টাল কেটে যায়। হেলমেট থেকে গ্লাসগুলো ঝাড়া দিলাম। ওনার ইম্পর্টেন্ট যে ব্যাগের মধ্যে টাকা বেঁচে গেলো, পড়তে নিয়েছিল। তো আঙ্কেলকে থ্যাংক ইউ, অনেক দূর সেভ করে আনছে আমাদেরকে, মানে পুরো অন্ধকার কিছু দেখতেছিলাম না। বাট ওনার পুরা 50,000 টাকা লস, গ্লাস চলে গেল উইরা। এই অবস্থা এত স্পিডে। একটু জন্য তার টাকা নাকি ছিল, তার টাকা ছিল, বাইচা গেছে। টাকাটা নাহলে পুরো যেত রাস্তায়, আমরা নক না করতাম। সো আর মাত্র 10 কিলোমিটার সিলেট। সো আমরা সেফলি সিলেট অলমোস্ট ঢুকে পড়ছি। সো চলো, তো শ্বাসকষ্ট উঠছে, আমার নাক বন্ধ হয়ে গেছে এই ঠান্ডা। আমি ভাই ক্যামেরার লেন্স গোলা হয়ে গেছে, তুই ব্যাপারটা দেখ এরকম। আচ্ছা পয়সা করলাম
ভালো না ভাই এটা কি ভাই তুমি এমনি ইনসাল্ট করতে তুমি যে চাইপা দাঁড়াও 15 বারের মতো খেতে নামছি ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ক্লিনার বয় নাবেদ 10-15 বার যে খালি খেতে নামছি তখন কি তুমি মনে করছিলে যে একটা ভাই আছে? হাইওয়ে পুলিশ অনেক হেল্প করছে আর স্পেশালি সিলেটের একটা গাড়ি ছিল অনেক কুয়াশা ছিল তারা প্রিমিয়ার গাড়ি তারা অনেক হেল্প করছে এক্সিও নট প্রিমিয়ার একটা প্রিমিয়ার গাড়ি সম্পর্কে জানো না কেন বলো প্রিমিয়ার ছিল ভাই এক্সিও ছিল প্রিমিয়ার গ্রামের ছেলে নাবেদ ওকে গ্রাম থেকে আসছি তো হাইওয়ে একটা খুব তাড়াতাড়ি আমরা শেষ করছি লাস্ট টাইম যখন আমরা সিলেট আসছিলাম খুব মানে লেট হয়ে গেছিলো আর এখন বাজে 6টা বাজে না 5:30 বাজে আমরা চলে আসছি আর 10 কিলোমিটার বাকি ইচ্ছা করে যাচ্ছি না আর ওয়েদারটা ভালো লাগতেছে ব্লগিং করে মজা পাচ্ছি এখন বাট গ্লাসটা জুড়ে এসে গেছে আমার চোখ এখনো ব্যথা করতেছে এই জায়গাতে লাগছে তো চলো এখন আমরা চলে যাই ডাইরেক্ট সিলেট কি পাঞ্চি পাঞ্চি তো আমি জানি এটা জানো তেহারি ভাই তেহারি কি আছে স্পেশাল গরুর মাংস গরুর মাংস কি ঢাকায়ও আছে না ভাই এটা গরুর মাংস ঢাকায় নাই না কই থেকে আমদানি করে ইন্ডিয়ার বর্ডার থেকে আমদানি করে না তারা নিচে দিয়া তারা কি নিচেছে ব্রাহ্মা নাস্তা করে কেমন লাগলো এটা সিলেটের অনেক মানে ভালো তেহারি রাখছে হ্যাঁ ভালো লাগছে কিন্তু এখন ঘুম দরকার মাথাটা ফ্রেশ হবে বাই দা ওয়ে আমরা এই ব্লগটা আমরা বাসায় গিয়ে শেষ করতেছি এখন আমরা যাচ্ছি বাসায় দেন জুয়েল তো এখন আসে না জুয়েল এখন আছে ট্রেনে অ্যান্ড থ্যাঙ্কস সিলেট ফর দ্য মানে তেহারি অনেক বেশি জোশ ছিল সকালবেলা খিদা লাগে নাই তাও খাইছি বাই দা ওয়ে এখন চলে যাচ্ছি মানে যার বাসায় থাকবো ফাহিমের বাসায় সো ওর নামও ফাহিম সো ফাহিমের বাসায় দেন মানে ব্লগটা আমি এডিট করবো আপলোড করবো দেন এটা আর নেক্সট ব্লগের জন্য প্রিপারেশন হবে যারা এখন আমার ভিডিওতে লাইক দেন এখানে লাইক দিয়ে দেন অ্যান্ড ডোন্ট ফরগেট টু সাবস্ক্রাইব মাই ইউটিউব চ্যানেল অ্যান্ড সিলেট রিপ্রেজেন্ট ভিডিও নেক্সট সিলেট এই জায়গার নাম কি স্বামীবাগ এদিকে এসো এই ব্লগটা আজকে আপলোড হতেছে ঠিক আছে ব্লগটা আজকে আপলোড হতেছে আমার নেট তো আছে হ্যাঁ নেট আছে সমস্যা নেই ব্লগ আজকে আপলোড হবে আমি এখন এডিট করব এডিট করার পরে ব্লগটা আপলোড দিয়ে দিব অ্যান্ড ব্লগটা যারা দেখেছেন থ্যাংক ইউ সো মাচ অ্যান্ড আমরা ওর বাসায় আছি ওর বাসার অ্যাড্রেসটা দিয়ে দেবো হ্যাঁ শাইমাবাদ রোড নাম্বার 5 বাসা নাম্বার 202 আর এখানে তো আমাকে সবাই কি জানো মানে খুব ছোট লন্ডন বলে এটাকে মানে ছোট লন্ডন বললে লন্ডনের একটা সেলিব্রিটি মানুষ রিচ কি মানে মানে লজ্জা পাইতেছি ভাই একটু লজ্জা পাইতেছি ভাই দেখছেন সিলেটের মাস্কার একটা টালা এসে পড়ছে ওরে বল আরে আর সমস্যা নাই শোনো আমি যখনই কোনো জায়গায় যাই একজনকে বলি কিছু একটা ঢাকার কিছু একটা বলবে হ্যাঁ জয়বানি বলো জয়বানি না জয়বানি জয়বানি এটা কি রকম ভাষা ভাই খাইবা কেলা খাইবা কেলা কলা খাইবা খাইবা কেলা ও আচ্ছা কলা রে আচ্ছা বলো মিথিলা আমি তোমাকে ভালোবাসি আচ্ছা আমাদের এখানে তো মিথিলা চলে না আমাদের এখানে রিপন ভিডিও চলতেছে
ঠিক আছে আই এম বলো I am Ripon. হ্যাঁ I am Ripon video. আই এম I am Ripon video. Please subscribe my channel. I am Sunglass. Oh, I am subscribe. সাবস্ক্রাইব আচ্ছা ভাই দিশার কিছু না আছে কবিতাটা কথা কয় হ্যাঁ কবিতাটা কয় গরুর মাংস দিয়ে কি জানি আরে কবিতাগুলো একটু মনে নেই ভাই ভিডিও দেখছি ভাই ওকে সো গাইস থ্যাঙ্কস ফর ওয়াচিং দিস ব্লগ এন্ড রাইটটা এনজয় করছেন এন্ড কাইন্ডলি সবাই সেফটি গিয়ার্স ইউজ করে ঢাকা টু বাইরের জায়গা যাবেন এন্ড সিলেট রিপ্রেজেন্ট ভিডিও কালকে আসতেছে এন্ড আমি কালকে দেখা করতেছি 13 তারিখ মানে 13 তারিখে আমি দেখা করতেছি গ্রিন ব্রিজের নিচে সো বাই গাইস হ্যাভ ফান খুদা হাফেজ টাটা পিস লাভ ইউ অল লাভ ইউ সিলেট السلام عليكم يا السلام